যখন একটা ইনজেকশনের শিশি ভাঙা হয় তখন অনেক সময় কাঁচের টুকরো শিশির ভেতরেই পড়ে যায়, যেমনটা আপনি স্লো মোশন ভিডিওতে দেখতে পাচ্ছেন। তাহলে কি ডাক্তাররা আমাদের শরীরে কাঁচের টুকরো সহ ইনজেকশন দিয়ে দেয়? না, এমনটা কখনোই হয় না, কারণ ইনজেকশনের সূচের ছিদ্র এতটাই সূক্ষ্ম হয় যে কাঁচের বড় বড় টুকরোগুলো কখনোই ওই সূচের ভিতরে যেতে পারে না। আর বাই চান্স যদি চলেও যায় তাহলেও কোনো সমস্যা নেই। আসলে ডাক্তাররা আগেই ফিল্টার নিডল দিয়ে সিরিঞ্জের ভিতরের ঔষধ ভরে নেয়, যাতে করে কাঁচের পার্টিকেল বাইরেই থেকে যায়। আর তারপর ডাক্তার নিডল চেঞ্জ করে আপনার শরীরে ইনজেকশন ফুটিয়ে দেয়।